একটা আওয়াজ পাইছিলাম, কিন্তু সেটা কিসের আওয়াজ খুঁজে বাই করতে পারিনি। সহস্রধারা ঝর্ণার পরে আমরা এখন চলে আসছি সুপ্তধারা ঝর্ণা। মনে হয় যেন পাথর মারতেছে, এরকম অবস্থা। কি পরিমাণ যে কষ্ট, যারা আসতেছে তারাই হয়তো বুঝবে। এত সুন্দর একটা ঝর্ণা থেকে আপনাদেরকে একটাই কথা বলবো, প্রকৃতি কিন্তু সবখানে সুন্দর যদি সেটা আপনি খুঁজে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ফরহাদ মনির আছি আপনাদের সাথে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগে আমি চলে আসছি চট্টগ্রাম ও সীতাকুণ্ডের দুটি জনপ্রিয় ঝর্ণা, সেটা হচ্ছে সুপ্তধারা ঝর্ণা ও সহস্রধারা ঝর্ণা। দুইটা ঝর্ণাই অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি সুন্দর। তো এই দুইটা ঝর্ণায় কিন্তু সীতাকুণ্ড ইকো পার্কের ভেতর দিয়ে যেতে হয়। আমরা অলরেডি ইকো পার্কের ভেতরে প্রবেশ করছি এবং ট্রেকিংটা শুরু করে দিছি। তো কিছুদিন আগে আমার খৈয়াছড়া নিয়ে একটা ব্লগ করছিলাম, সেটা আসলে আপনারা অনেক ভালো রেসপন্স দেখিয়েছেন, যার কারণে আজকে আবার এই ঝর্ণা নিয়ে ব্লগটা করা। তো এই ধরনের সাপোর্ট পেলে ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ঝর্ণায় ব্লগ করব, আরও সুন্দর সুন্দর প্লেস আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। আজকের ব্লগে আমার সাথে আসছে এখানে অভি। কী অবস্থা অভি? হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ। তো আমরা যাচ্ছি, অলরেডি উপরের দিকে ওঠা শুরু করছি, পাহাড়ে উঠতেছি। একটু উঠতে না উঠতে আসলে এক প্রকার কী বলে যে এটাকে হাঁপিয়ে যাওয়া শুরু হয়েছে আমাদের মধ্যে। এখনও কিন্তু অনেক পথ ট্রেকিং করতে হবে। তা আমাদের প্রথম গন্তব্য হচ্ছে সুপ্তধারা ঝর্ণা। তো এই পর্যন্ত আসার পেছনে একটা গল্প আছে, আমরা সেই গল্পটা আপনাদেরকে আগে জানিয়ে দিচ্ছি, কীভাবে আপনারা আসবেন এই সীতাকুণ্ড ইকো পার্কে এবং ঝর্ণাগুলোয় যাবেন। তো আমাদের যাত্রা শুরু হয় বগুলাবাজার শীতলপুর থেকে। রূপসী সীতাকুণ্ড বাসে করে আমরা সোজা চলে আসি ইকো পার্কের সামনে। খরচ হয় 25 টাকা করে। আপনারা যারা শহর থেকে আসতে চাইবেন তারা রূপসী সীতাকুণ্ড, উত্তরা বা অন্য যে কোনো বাসে করে 30 থেকে 40 টাকার মধ্যে চলে আসতে পারবেন ইকো পার্কের সামনে। যারা ফেনী থেকে আসবেন তারা স্টার লাইন, গ্রাম বাংলা, তিশা প্লাস সহ আরও বিভিন্ন বাস পাবেন। খরচ পড়বে 100 থেকে 170 টাকার মধ্যে। এছাড়াও ঢাকা থেকে আসতে চাইলে হানিফ, শ্যামলী আরও বিভিন্ন ধরনের ভালো সার্ভিস আছে, আপনারা সেগুলোতে করে একেবারে ইকো পার্কের সামনে নেমে যেতে পারবেন। আমরা এখন আছি ইকো পার্কের যে রোড, সেই রোডের একেবারে গেটের সামনে। বাস আমাদেরকে রাস্তার অপোজিট ওই পাশে নামিয়ে দেয়, আমরা রাস্তা ক্রস করে এই পাশে আসলাম। এই যে আপনাদেরকে এখন গেটটা একটু দেখে। তো এখান থেকে সিএনজি আছে, আমরা সিএনজিতে করে ভিতর দিকে যাব, ইকো পার্কের গেটের সামনে নামবো। এখানে বেশ কিছু দোকান পাবেন যেগুলোতে আপনি চাইলে হালকা পাতলা নাস্তা করে নিতে পারেন। আর এখান থেকে সিএনজি ইকো পার্কের গেট পর্যন্ত যায়, জনপ্রতি 15 টাকা করে রাখে। আপনি চাইলে রিজার্ভও যেতে পারেন। আর এই যে যাওয়ার সময় দেখেন দুইজন নবাব সাহেব কিভাবে রেল লাইনের মধ্যে বসে আছে। মাত্র কদিন আগেই খৈয়াছড়াতে 11টি তাজা প্রাণ ঝরে যায় রেল দুর্ঘটনায়, তারপরও আমাদের শিক্ষা হলো না। মাত্র 5 মিনিটে আমরা পৌঁছে যাই ইকো পার্কের গেটের সামনে। এখানে বেশ কিছু খাবারের দোকান, পাশাপাশি আচার চকলেটের দোকান আছে। আপনি চাইলে দুপুরের খাবারটা এই হোটেলগুলোয় খেয়ে নিতে পারেন, তবে খাবারের মান এভারেজ লেভেলের। এই মুহূর্তে আমরা আছি ইকো পার্কের গেটের সামনে। টিকিট কালেক্ট করে ভেতরের দিকে যাব। বড় ভাই টিকিট কত করে? 30 টাকা বড় ভাই। 30 টাকা না, আমাদের দুইটা দিন দেন না প্লিজ বড় ভাই। কত ভাইয়া? হ্যাঁ ভাঙতি রাখেন। 60 টাকা, 10 টাকা। এটা হচ্ছে আমাদের ইকো পার্কের ভেতরে প্রবেশের টিকিট, 30 টাকা করে রাখছে। প্রবেশের শুরুতে সাজানো গোছানো বেশ কিছু বাগান, একটা পুকুর ও নজরুলের ভাস্কর্য দেখে আসলে খুব ভালো লাগলো। তো আপনাদেরকে নজরুলের ভাস্কর্যটা একটু দেখিয়ে আনি, চলুন। আমাদের নজরুল সাহেব কত সুন্দর করে বসে আছেন, বসে বসে আরাম করতেছেন দেখেন। আর হয়তো ভাবতেছেন কিভাবে কবিতা লেখা যায়।
আপনারা চাইলে একটু দেখে জায়গাগুলো ঘুরে আসতে পারেন। কি কিছু বলবো? মোটু পাতলু। এখন এখান থেকে সিএনজি আছে, আপনারা চাইলে সিএনজি রিজার্ভ করে ভিতরের দিকে যেতে পারেন। কিন্তু আমরা ভিতরের দিকে গেলে আসলে বনের যে একটা ফিল, আমরা যে বনের মধ্যে ঢুকলাম সেই ফিলটা কিন্তু পাওয়া যাবে না। হেঁটে হেঁটে আমরা ঝর্ণায় যাব, এটার আসলে একটা অন্যরকম মজা আছে। আমরা এখন পাহাড়ে উঠতেছি, অলরেডি উপরের দিকে উঠা শুরু করছি। এই যে দেখাচ্ছি দুই পাশে উঁচা উঁচা পাহাড়, গাছপালা বেষ্টিত, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তাটা আসলে দেখতে অসাধারণ লাগতেছে। আর পরিবেশটা একেবারে নির্জন, পাখপাখালি শব্দ কানে আসতেছে, এক অসাধারণ ফিলিংস। 1998 সালে চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে প্রায় 808 হেক্টর জায়গা জুড়ে সীতাকুণ্ডের মুরাদপুর নামক একটা স্থানে প্রতিষ্ঠিত হয় সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। এখানে আছে বেশ কিছু বিরল প্রজাতির গাছপালা, আছে বিভিন্ন ধরনের পশু পাখি, আছে দুটি ঝর্ণা যা আপনাকে একেবারে শীতল করে দিবে। এছাড়াও পাহাড়ের উপর থেকে সাগর দেখার এক অন্যরকম অভিজ্ঞতা আপনি এখানে পাবেন। বাবু কোথায় যাচ্ছ? আয় বাবু, কোথায় যাচ্ছ? ঝর্ণা আসছো? ঝর্ণায় ভিডিওটি যারা দেখা শুরু করেছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, পেজ হলে ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন, যেন সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের উপহার দিতে পারি। ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু ওঠার পরে এত সুন্দর ভিউ, আপনার আসলে যত কষ্ট সব কষ্ট নিমিশে শেষ হয়ে যাবে, কারণ একেবারে সাগর দেখা যাচ্ছে যে কত সুন্দর। দেখেন আমরা কত উপর আছি বোঝা যাচ্ছে, এই যে দূরে গাড়ি দেখা যাচ্ছে মেইন রোড, আর ওই যে দূরে সাগর দেখা যাচ্ছে। যে মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এই ধরনের জায়গাগুলো থেকে আসলে বোঝা যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা যারা ইকো পার্কে ঘুরতে যাবেন তারা অবশ্যই এই ভিউ পয়েন্টগুলো মিস করবেন না। এত উপর থেকে সাগর দেখার যে আনন্দটা সেটা আপনি হয়তো সরাসরি দেখলেই বুঝতে পারবেন। যদি সিএনজিতে আসতাম তাহলে এত সুন্দর একটা ভিউ আসলে সত্যি মিস করতাম। প্রকৃতি আসলে সবখানে সুন্দর, যদি সেটা আপনি খুঁজে নিতে পারেন, আপনাকে খুঁজে নিতে হবে। গাইস, হাঁটতে হাঁটতে আমরা কিন্তু একেবারে বানরের আস্তানার মধ্যে ঢুকে পড়ছি। এখানে কিন্তু অসংখ্য বানর, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, চলেন। তবে আপনারা যদি এই বানরগুলো দেখেন তাদেরকে ভুলেও ডিস্টার্ব করতে যাবেন না, আমরা একেবারে নিঃশব্দে তাদের ভিডিও ধারণ করতেছি। চলো রাস্তায় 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 সীতাকুণ্ড ইকো পার্কের ভেতরে এইভাবে বানর দেখার সৌভাগ্য কয়জনের হয়েছে সেটা আসলে আমি জানি না, তবে আমাদের সেই সৌভাগ্য হয়েছে, যেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। অনেকগুলো বানর নাচানাচি করতেছিল, হই হাল্লা করতেছিল, যেটা আসলে আমাদের দেখে খুবই ভালো লাগে এবং আমাদের সেই সৌভাগ্যটা হয়, যেটা আজ পর্যন্ত আমি কোনো ব্লগে দেখি নাই। পার্কের ভেতর থেকে সুপ্তধারা ঝর্ণা পর্যন্ত সিএনজি রিজার্ভ নেবে 250 টাকা। আপনারা যারা ট্রেকিংয়ে আসলে এত বেশি অভ্যস্ত না, অনেক বেশি কষ্ট হয়, তারা চাইলে সিএনজি করে যেতে পারেন। কি আমি দুর্বল হয়ে গেছে অলরেডি, বেচার রবি অলরেডি দুর্বল হয়ে গেছে হাঁটতে হাঁটতে। তো আমরা একটু রেস্ট নিই, পানি খাই। কষ্টে কষ্টে গান বাইরে দিছে না, সুন্দর হচ্ছে গান, অনেক সুন্দর। সুপ্তধারা ঝর্ণা, তার মানে সুপ্তধারা ঝর্ণা এদিকে নিচের দিকে তীর চিহ্ন দিয়ে দেখাই দিচ্ছে যে সুপ্তধারা ঝর্ণা এদিকে নিচের দিকে, ওই যে দূরে সিঁড়ি দেখা যাচ্ছে। এইখানে একটা মোড় আছে, এই মোড়ের এই পাশটায় হচ্ছে যে আপনার সুপ্তধারা ঝর্ণা নিচের দিকে নেমে গেছে, আর সোজা এদিকে একটু বাঁকা হয়ে গেলে এদিকে হচ্ছে যে আপনার সহস্রধারা ঝর্ণা ভেতরের দিকে।
তো আমরা আগে সহস্রধারা ঝর্ণায় যাই, এরপর যাওয়ার সময় সুপ্তধারাটা দেখে যাব। আগে ওইটা ঘুরে আসি। আর আপনারা এই যে সামনে একটা দোকান আছে, এই দোকানটা দেখলে খুব ভালোভাবে বুঝে যাবেন যে কোনটা কোন দিকে। এই দোকানটার নিচের দিকে হচ্ছে সুপ্তধারা, আর এই পাশটাই হচ্ছে যে আপনার সহস্রধারা। গাইস, কিছু একটা আওয়াজ দিচ্ছে, আমরা একটু দেখি এটা কি। এটা যত সম্ভব ওই যে কাঠবিড়ালি হবে, যত সম্ভব কাঠবিড়াল আওয়াজ। হ্যাঁ, মানো গাইস, আমরা একটা আওয়াজ পাইছিলাম, কিন্তু সেটা কিসের আওয়াজ খুঁজে বের করতে পারিনি। আমরা যত উপরে উঠতেছি তত কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছে, আমাদের মুখ দিয়ে কথা আসতেছে না। কিন্তু সামনে ছোট ভাইদের একটা গ্রুপ আছে, তারা কিন্তু একেবারে হই হুল্লা আনন্দ আমাদের সাথে গান গাইতেছে। এখানে বেশ কয়েকটা ক্যাকটাস গাছ আছে, এগুলো কিন্তু অনেক বড় বড় এবং দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। কোনটা কি ওইটা? এটা তো লজ্জাবতী। এই যে দেখো, একটু ক্লিয়ার ভিউ দেখাই। এই দেখো, এগুলো সবগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, একেবারে সব উঠে গেছে। সহস্রধারা ঝর্ণায় যাওয়ার আগে আপনারা একটা ছোটখাটো দোকান পাবেন। এই দোকানের মধ্যে পানি সহ বিভিন্ন কোল্ড ড্রিঙ্ক জাতীয় দ্রব্য পাবেন। দাম কিন্তু অতিরিক্ত। এই যে 15 টাকার একটা পানি 30 টাকা নিচ্ছে, এটা আসলে কি বলবো আর। ওই ভাই, কি হয়েছে? আরে ভাই কি কমু, হ্যাঁ, এখানে একটা পানি 20 টাকার পানি 30 টাকা। 20 টাকা না, এটা তো 15 টাকা গায়ের রেট লিখে আছে। হ্যাঁ ঠিক আছে। এই পানিটা এটা লইছি বাইরের থেকে কত দিয়া? 35 টাকা দিয়ে। এখানে 70 টাকা। 70 টাকা ডবল। কেমনে? তো এটা কি এগুলো সমান না ভাই, এগুলো আসলে কর্তৃপক্ষের দেখা উচিত। জি জি, এটা এক প্রকার দিন দুপুরের ডাকাতির মতো অবস্থা আর কি, মানে আমাদের সাথে এক প্রকার ডাকাতি করা হচ্ছে এরকম। তো আসলে জায়গাটা অনেক উপরে, তো সেই হিসাবে তারা সর্বোচ্চ 5 টাকা বাড়তি রাখতে পারে, যেমন 15 টাকার জায়গায় 20 টাকা রাখতে পারে, কিন্তু সেই জায়গায় তারা ডবল দাম। এটা আসলে অকল্পনীয়, আমি এটা একেবারে এক্সপেক্ট করি নাই। যাই হোক, ও নিচে আওয়াজ শুনে যার ফলাফল মজা করতেছে। জি, এই গাছটা অনেক সুন্দর। আপনারা কি হ্যাঁ, ও আসলে তো সুন্দর, একটু ব্যতিক্রম ধর্মী একটি গাছ। জি, না, আমি আসলে ঝর্ণায় প্রথম খৈয়াছড়ায় গেছি, নাপিতাছড়ায় গেছি, ওগুলোতে গেছি, কিন্তু হ্যাঁ এটা বানর হওয়ার সম্ভাবনা বেশি। আওয়াজ দিচ্ছে, কিন্তু এটা দূরে মনে হয়। বাদরে ওই হলো আস্তা নাড়া, আর কথা কইরে লাভ আছে। এরা এই শব্দ শুনে এর গেছে, এতক্ষণ কিচির মিচির করতেছিল। ছোট ভাই লাগে তো, বানর কার ছোট ভাই? আমার ছোট ভাই বাঁদর। তার মানে তো তুমি একটা বানর। অবশ্যই। অবশেষে অনেক কষ্টের পরে আমরা ঝিরির দেখা পেয়ে গেলাম। আর গাইস, আপনাদেরকে নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, আমাদের সহস্রধারা ঝর্ণায়। একেবারে কাছে চলে আসছি, ঝর্ণার শব্দ কিন্তু শোনা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। পানি কত উঁচা থেকে পড়তেছে দেখেন গাইস, কত উঁচা থেকে। আমরা এই মুহূর্তে আছি সহস্রধারা ঝর্ণার একেবারেই সামনে। গতকাল একটু ঘুরি ঘুরি বৃষ্টি হয়েছিল, যার কারণে আসলে ঝর্ণায় একটু পানি দেখা যাচ্ছে এবং অসাধারণ সুন্দর কিছু ভিউ পাওয়া যাচ্ছে।
আমি এখন নিচের দিকে যাচ্ছি। ঝর্ণার পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা। আপনারা যদি গরম থেকে আসেন, বিশেষ করে অনেক কষ্ট করে আসার পরে এই ঠান্ডা পানিতে যদি নামেন, তাহলে আশা করি সব ক্লান্তি একেবারে নিমেষে দূর হয়ে যাবে। এই যে আমি এখন একেবারে ঝর্ণার কাছে যাচ্ছি, যদিও পানি এত বেশি না, মোটামুটি। সাপোর্ট নাও। এখানে একটা নীল আভা আসতেছে, নীল আভা। ভৌতিক কিছু আছে, ভৌতিক কিছু আছে, ভূত আছে, ভূত। সহস্রধারা ঝর্ণা দেখা এবং এখানে গোসল করার পরে আমরা এখন যাচ্ছি সুপ্তধারা ঝর্ণায়। চলেন। আবার উপর দিকে উঠতে কি পরিমাণ যে কষ্ট, যারা আসতেছে তারাই হয়তো বুঝবে। আমাদের সবার একেবারে অবস্থা খুবই খারাপ। কি অবস্থা ভাইরা, ঝর্ণা আসি কেমন লাগতেছে? ভাই আর কোয়েন না, জান শেষ, জান হয় মনে হয় না অবশ্যই অবশ্যই। ইনশাআল্লাহ আমরা ফিরে যাব। সহস্রধারা ঝর্ণা থেকে ওঠার পরে আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগে, তো আসার সময় কিছু বন নিয়েছিলাম, সেগুলো ও পানি খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। এরপর আবার হাঁটা শুরু করলাম আমাদের সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে। এখান থেকে কিন্তু দুইটা ঝর্ণা ডিভাইড হয়ে গেছে, একটা গেছে সহস্রধারায় আর একটা গেছে আপনার সুপ্তধারার দিকে। তো আমরা এখন আবার সুপ্তধারার দিকে যাব। এই যে আবার সেই সিঁড়িপথ, তো নামার সময় খুবই ইজি, কিন্তু আসার সময় আসলে একেবারে জানটা বের হয়ে যায় ভাই। সে কি অবস্থা, এই যে দেখেন এই সিঁড়িটা বেয়ে আমাদেরকে নামতে হবে, আবার কষ্ট করে এটা দিয়ে উঠতে হবে। সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু অনেকটাই রিস্কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই উপর থেকে আমরা নেমে আসতেছি। সিঁড়িগুলো কিন্তু এক ভিন্ন রকমভাবে বসানো হয়েছে। আর এই যে নিচে দেখেন একেবারেই খাড়া, নিচে কিন্তু একেবারেই খাড়া। কেউ অযথা ফালাফালি লাফালাফি করতে যাবেন না, তাহলে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সহস্রধারা ঝর্ণা যাওয়ার পর ওইখান থেকে সিঁড়িগুলো বেয়ে উঠতে যা কষ্ট হয়েছে আমাদের, একেবারে জান শেষ। আবার এইদিকে এসে দেখলাম যে আবার এর থেকে আরও কঠিন সিঁড়ি। তো এখন চিন্তা করতেছি নামলাম যেহেতু আবার উঠবো কীভাবে, একটা টেনশনে আছে। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ আছেন, আল্লাহ অবশ্যই আমাদেরকে হেল্প করবেন ইনশাআল্লাহ। এই জায়গায় দেখেছি যে ফাহিম ভাইকে এবং তার টিমকে অনেক সময় অনেক বেশি জোকে ধরে। অনেকগুলো ঝর্ণায় আসলে দেখছি যে ঝিরিপথ দিয়ে অনেক দূরে ট্রেকিং করতে হয়, কিন্তু আমি সহস্রধারা ঝর্ণায় সেটা দেখি নাই, আর সুপ্তধারায়ও এখনো পর্যন্ত সেটা পাচ্ছি না। আমরা যতই সামনের দিকে যাচ্ছি ঝিরির পানির শব্দ ততই বাড়তেছে, আর সামনে ছেলেদের চিল্লাচিল্লি হই হাল্লাও চলতেছে। তার মানে বোঝা যাচ্ছে ঝর্ণা খুবই গেছে। গাইস, সুপ্তধারা যাওয়ার পথে আসলে একটু অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে, বিশেষ করে জঙ্গলের ভেতর দিয়ে যেতে হচ্ছে, উঁচা নিচা, অনেক গাছপালা ঘেরা, তো একটা অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। আমরা মনে হয় ঝর্ণার একেবারেই কাছে চলে আসছি, কারণ প্রচুর শব্দ শোনা যাচ্ছে অলরেডি।
আল্লাহু আকবার। সহস্রধারা ঝর্ণার পরে আমরা এখন চলে আসছি সুপ্তধারা ঝর্ণা। এই যে দেখেন আমরা একেবারে সুপ্তধারা ঝর্ণার মধ্যে ভিজতেছি। এখানে কিন্তু পানির প্রচন্ড কারেন্ট, অর্থাৎ প্রচন্ড প্রেসারে কিন্তু পানিগুলো নামতেছে, মনে হয় যেন পাথর মারতেছে এরকম অবস্থা। এত সুন্দর একটা ঝর্ণা থেকে আপনাদেরকে একটাই কথা বলবো, প্রকৃতি কিন্তু সবখানে সুন্দর যদি সেটা আপনি খুঁজে নিতে পারেন। আর ফাহিম ভাইয়ের যে কথাটা বলি, জীবন আসলে সুন্দর যদি সেটা আপনি উপভোগ করতে পারেন। তো কি অবস্থা, তোমার অনুভূতি কেমন? আমার অনুভূতি অনেক ভালো, আমি অনেক এনজয় করতেছি পাহাড়ে। প্রথমবার ঝর্ণায় আসছো? প্রথমবার? তাহলে অনুভূতি অনেক ভালো। এই মুহূর্তে আমরা কিন্তু একেবারে ঝর্ণার ভেতরে ঢুকে গেছি। দেখেন ঝর্ণার ভেতরে ভেতরে এই যে চারপাশে ঝর্ণা পানি। ও ভাই গড, এটা হাই প্রেশার মারতেছে, হাই প্রেশার মারতেছে। এখানে বসা যাবে না, বসা যাবে না। হাই প্রেশারে পানি পড়তেছে, এখানে বসা যাবে না। আসলে শীত একেবারে কাটিয়ে যাবে এরকম অবস্থা। আমরা নেমে যাচ্ছি এখান থেকে। ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে গিয়ে যদি এই ধরনের পরিবেশ দেখি আসলে তাহলে মনটাই খারাপ হয়ে যায়। দেখেন চারপাশে বোতল, চিপসের প্যাকেট, জামা কাপড় কীভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো আমাদের সভ্য সমাজের মানুষদেরই কাজ। প্রকৃতিপ্রেমী মানুষগুলো যদি তাদের এই ধরনের নোংরা আবর্জনার গিফটগুলো প্রকৃতিকে দিয়ে আসেন তাহলে প্রকৃতি তার সৌন্দর্য হারাবে, আমরাও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবো না। তাই সবার কাছে অনুরোধ রইল, এই কাজগুলো কখনোই করবেন না। আপনি যেটাই নিয়ে যাবেন সেটা সাথে করে নিয়ে এসে ডাস্টবিনে ফেলবেন। এখানে অসংখ্য ডাস্টবিন আছে ময়লা আবর্জনা ফেলার, যা আমি শেষের অংশে কয়েকটা দেখিয়ে দিব। উপরে ওঠা যে কতটা কষ্ট, নামতে আপনি খুব সহজে নেমে যেতে পারবেন, কিন্তু এই সিঁড়িগুলা বেয়ে উপরে ওঠা যে কতটা কষ্ট, যারা সহস্রধারা ও সুপ্তধারা ঝর্ণায় গেছেন তারা হয়তো বুঝতেছেন। আর সবাইকে সাজেস্ট করব, যদি একটু বৃষ্টি বেশি হয় তখন আপনারা এই সুপ্তধারায় আসবেন, নাহলে আসবেন না। তো এখন আসলে আমরা উপর দিকে যাচ্ছি, রেস্ট করতেছি একটু, কারণ একেবারেই মানে খুবই কষ্ট, যান শেষ একেবারে। গাইস, আপনাদেরকে বলবো বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ব্লগগুলো আপনাদেরকে উপহার দিতে পারবো। বিশেষ করে আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন তাহলে এই সিজনে আরেকটা ঝর্ণা নিয়ে ব্লগ করার ইচ্ছা আছে, দেখি কোথায় যেতে পারি। তবে তার জন্য বেশি বেশি সাপোর্ট করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পেজটা ফলো করে রাখুন। পার্কের ভিতর বিভিন্ন জায়গায় আপনারা এই ধরনের ডাস্টবিনগুলো পেয়ে যাবেন আপনাদের নোংরা আবর্জনাগুলো ফেলার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সীতাকুণ্ড ইকো পার্ক ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।